ওরা গর্বিত সন্তান, তবু জানে না সচিব পুত্র, শিক্ষক পুত্র মহান। যে জননী বুকের রক্তে লিখেছিল তাদের নাম, সেই জননীর নিঃসঙ্গ মৃত্যু হয়ে যায় অব্যক্ত ঘাম। সভ্যতার সব উঁচু মিনার হঠাৎ সেদিন কাঁপে, মানুষ নামে প্রাণ। আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জেনেছেন যে ইতিমধ্যে গত কয়েক মাস আগে একজন মায়ের পরিত্যক্ত লাশ, একজন মা মারা যাওয়ার পর ঠিক এক সপ্তাহ পর সন্তানেরা তার খোঁজ পায়, জানাজানি হয়। ইতিমধ্যে তার লাশ পচে গন্ধ হয়ে যায়। ঠিক শেষ সময় অত্যন্ত আবেগ আপ্লুত হয়ে মাকে নিয়ে একটি কবিতা লিখেছিলাম। কবিতাটা পোস্ট করেছি ফেসবুকে, অনেকেই দেখেছেন, অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন মা কবিতাটা আবারও শোনানোর জন্যে। বিশেষ করে কয়েকজন আমাকে পার্সোনালি আবৃত্তি করার জন্য বলেছেন। আসলে আমি তো আবৃত্তি করতে পারি না, তবুও যেহেতু লিখি, তাই মাকে নিয়ে লেখা কবিতাটা আবৃত্তি করার চেষ্টা করছি। আপনারা শুনবেন, ভালো মন্দ আপনাদের হাতে, আমি চেষ্টা করব শুধুমাত্র। কবিতার নাম মা, কবি আমি মোহাম্মদ নাসিরউদ্দিন। মা, সৃষ্টির আদি শ্লোক তুমি, অনন্তকালের গান, তোমার বুকে জেগেছিল প্রথম পৃথিবীর প্রাণ। তোমার চোখে ভোরের আলো, তোমার কণ্ঠে নদী, তোমার ছোঁয়ায় মুছে যেত শত জনমের ক্ষতি। তুমি ছিলে শিউলে ভেজা আশ্বিন সকালের শিশির, তুমি ছিলে জ্বলন্ত দিনে বটের ছায়া স্থির। তুমি ছিলে রাত্রির শেষে আজানের প্রথম সুর, তুমি ছিলে ভাঙা হৃদয় জোড়া দেবার নূর। নিজের বুকে দুঃখ বুনে সুখের ফসল ফলাও, নিজে কাঁদো অন্ধকারে মুখে হাসির দ্বীপ জ্বালাও। নিজের ক্ষুধা মরুভূমি তবু অন্যের শস্য ক্ষেত, সন্তানের মুখের হাসি তোমার শ্রেষ্ঠ মহাভোজ রত্নভেদ। কত ঝড়ের কালো মেঘে বিদ্ধ হয়েছে বুক, তবু তোমার ঠোঁটে ছিল আশীর্বাদের সুখ। কত অপমান বিষের মতো গিলে নিয়েছ চুপে, তবু সন্তানের নাম লিখেছ হৃদয়ের রূপে। মা, তুমি যেন নদীর মতো ক্ষয়ে ক্ষয়ে হও মহান, দুই কুল ভেঙে সৃষ্টি করো সবুজ শস্যভূমির প্রাণ। তুমি যেন চাঁদের মতো ক্ষয়মান প্রতি রাত, তবু তোমার জ্যোৎস্নায় ভরে সন্তানের আকাশ প্রায়। সময় যখন হেমন্ত হয়ে ঝরায় সোনার পাতা, তোমার চুলে নামে ধীরে রূপালী বিষণ্ণতা। চোখের ভেতর সন্ধ্যা নামে কাঁপে স্নেহের হাত, তবু তুমি পথ চেয়ে তাকো ফিরবে বুঝি প্রাণের জাত। দরজাখানি বাতাস পেলে চমকে ওঠে ক্ষণে, এসেছে বুঝি খোকা আমার ভাবো গোপন মনে। শুকনো উঠোন নিঃসঙ্গ ঘর দেয়াল জোড়া নীরবতায়, অপেক্ষারা মাকড়সা হয়ে বনে দীর্ঘ বিষণ্ণতা। তোমার বুকের দুধের ঋণ পাহাড় সব উচ্চ, তবু সন্তানের ব্যস্ততায় সেই ইতিহাস লুপ্ত। যে দু হাতে গড়া হয়েছিল সাফল্যের প্রাসাদ, সেই হাত দুটি হারায় শেষে আপন ঘরের স্বাদ। তারপর একদিন নিভে যায় প্রদীপখানি, নিঃশব্দ গোধূলিতে কেউ শোনে না মৃত্যুর পদধ্বনি। ঘরের নির্জনতাতে একজন মা পড়ে থাকেন সময়ের পরিত্যক্ত তীরে, যেন ভাঙা মন্দির একা দাঁড়িয়ে থাকে ধূসর নিড়ে। শরীরে ধরেছে ক্ষয়ের দাগ, পোকা খায় নীরবে, বাতাস কাঁদে, জানালা কাঁদে, কাঁদে আকাশ ঘিরে। তবু জানে না বিদ্যার মুকুট ওরা গর্বিত সন্তান, তবু জানে না সচিব পুত্র, শিক্ষক পুত্র মহান। যে জননী বুকের রক্তে লিখেছিল তাদের নাম, সেই জননীর নিঃসঙ্গ মৃত্যু হয়ে যায় অব্যক্ত ঘাম। সভ্যতার সব উঁচু মিনার হঠাৎ সেদিন কাঁপে, মানুষ নামে প্রাণীটি যেন নিজের ছায়া মাপে।
মা, তুমি কোনো শব্দ নও, কোনো সম্পর্ক নও, শুধু তুমি স্রষ্টার মমতার ছায়া, পৃথিবীর শ্রেষ্ঠ রূপক বস্তু। তুমি গেলে আকাশ থাকে, তবু পূর্ণিমা আর হয় না। তুমি গেলে ঘর তো থাকে, কিন্তু ঘর আর ঘর রয় না। আজও তাই প্রতিটি ভোরে সূর্য ওঠার আগে কোনো মায়ের প্রার্থনা হয়ে আলো নামে জগতে। আজও তাই পৃথিবীটিকে মায়ের নিঃশব্দ ত্যাগে, আজও তাই মানবতার শেষ প্রদীপ জ্বলে মায়ের অনুরাগে। যতদিন নদী সাগর পাবে, যতদিন জাগে প্রাণ, ততদিন মায়ের নামটি হবে পৃথিবীর শ্রেষ্ঠ গান। আর ইতিহাস লিখবে নত হয়ে অশ্রুসিক্ত কলমে, মায়ের চেয়ে বড় কবিতা আজও লেখা হয়নি, মায়ের চেয়ে বড় জান্নাত আজও দেখা হয়নি। ধন্যবাদ সবাইকে।